আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, এখন আমি মান্যগণ্য জঘন্য ব্যক্তি জনাব হিরো আলমের একটি কথার উত্তর আমি দেব। সে প্রশ্ন করেছেন যারা ক্লাস 7-এর এই শরীফ শরীফার গল্পের পৃষ্ঠা দুইটা ছেড়েন, এই দুইটা না ছিঁড়ে আপনারা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত খারাপ খারাপ জিনিস আছে সেগুলি আপনারা বাদ দেন না কেন? এই সমস্ত সব কিছু ফেসবুক বাদ দিয়ে দেন। আরে উল্লুকা পাঠা, সপ্তম শ্রেণীর ক্লাসের বই ওটা। আর ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া এটা কোনো ক্লাসের না, এটা হচ্ছে যার যার